হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউনিক টেলিকমের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই স্পেশাল হ্যান্ড হটগানটি নিয়ে। ভিডিওতে এই হটগানটি আনবক্সিং করে দেখাবো এবং চালিয়ে টেস্ট করে দেখাবো। আর এই হ্যান্ড হটগানটিতে কী কী ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, এই হ্যান্ড হটগানটি চায়না থেকে আমদানিকৃত এবং 100% ব্র্যান্ড নিউ। এই হটগানটির দাম দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে, যাদের প্রয়োজন তারা সেখান থেকে দেখে নিতে পারেন। এই হ্যান্ড হটগানটি অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। সো আপনার সার্ভিসিং কাজকে আরও কমফোর্টেবল করতে এখনই অর্ডার করুন এই হ্যান্ড হটগানটি। ভিডিও শুরু করার আগে যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিন। তো চলুন মূল কাজ শুরু করা যাক। সো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদের এই হ্যান্ড হটগানটির মডেল বলে দিচ্ছি। এই যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এটি 8032A++ মডেলের পোর্টেবল মাইক্রো কম্পিউটার হট এয়ার গান। তো এখন আমরা এই বক্সটি আনবক্সিং করব। এই বক্সের ভিতরে কি কি রয়েছে তা এখন আমি আপনাদের এক এক করে দেখাবো। তো প্রথমেই এখানে রয়েছে 3টি হটগান নজেল। এগুলোকে আপনারা হটগানের মাথায় লাগিয়ে কাজ করতে পারবেন। এরপর রয়েছে হটগানটিকে রাখার জন্য একটি স্ট্যান্ড এবং স্ট্যান্ডটিকে সেট করার জন্য এখানে রয়েছে নাট। এরপর আমাদের মূল হ্যান্ড হটগানটি আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এটির মডেল LK8032। এরপর বক্সের ভিতরে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল, যেটি স্বাভাবিকভাবে সব প্রোডাক্টের মধ্যেই থাকে। সো এটি মূলত কাজে লাগে না, এরপরেও আপনারা দেখতে পারেন। এরপর আমরা আসি হটগানের মধ্যে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুটি হুইল, একটি হলো হিট কন্ট্রোল করার জন্য, আরেকটি হলো বাতাস কন্ট্রোল করার জন্য। এখন আমি আপনাদের এই হ্যান্ড হটগানটি চালু করে দেখাচ্ছি। এই যে এখানে অন অফ করার জন্য সুইচ রয়েছে। এখন আমি এখানে সুইচে টিপ দিয়ে হটগান দিয়ে অন করতেছি। এরপর আপনারা এখানে এই হুইলগুলোকে ঘুরিয়ে ইজিলি বাতাস এবং তাপ কন্ট্রোল করতে পারবেন। আর এখানে দেখুন একটি লাইট রয়েছে, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে হটগানটিতে কারেন্টের লাইন পেয়েছে। এখন আমি হটগানের মাথায় নজলগুলো লাগিয়ে দেখাচ্ছি। দেখুন, অল্প কিছু সময়ের ভিতরেই কিন্তু হটগানটিতে পর্যাপ্ত পরিমাণ হিট চলে এসেছে এবং এখান থেকে ধোঁয়াও উঠছে। এই হটগানটির ওয়েট হলো 1.5 কেজি। এর পাওয়ার ইনপুট হলো 220 ওয়াট আর এর পাওয়ার কনজাম্পশন হলো 420 ওয়াট। আর এই হটগানের টেম্পারেচারকে আপনারা 100 থেকে 480 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কন্ট্রোল করতে পারবেন। আর এই হটগানে রয়েছে শক্তিশালী টারবাইন মোটর। বড় হটগানগুলোর তুলনায় এটি একটি ছোট হটগান হওয়ায় এটি আপনার অনেক জায়গা সেভ করবে এবং এটি দিয়ে আপনারা ইজিলি আপনাদের কাজগুলো করতে পারবেন। এই হটগানগুলো মার্কেটে সাধারণত কম পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারেন। এই হটগানটি অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের এই হটগানটির কিছু তথ্য এবং ভিডিও। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও বিভিন্ন মডেলের ডিজিটাল এবং অ্যানালগ হটগান। আমাদের অন্যান্য হটগানগুলো নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম। যদি আমাদের সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে উপরে আই বাটনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও ইউনিক টেলিকমে আপনারা পাবেন মোবাইল সার্ভিসিংয়ের সকল যন্ত্রাংশ এবং পার্টসমূহ। আমাদের পণ্য সম্পর্কে যে কোনো তথ্য জানতে এবং অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, এবং সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 159-172 তৃতীয় তলা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, গুলিস্তান, ঢাকা। এছাড়াও আমাদের অন্যান্য পণ্যের ভিডিওগুলো দেখতে ঘুরে আসতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার ওই সকল বন্ধুদের কাছে যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেন, যাতে আপনার একটি শেয়ারের দ্বারা তারাও উপকৃত হতে পারে। আর নিয়মিত আমাদের সকল নতুন নতুন পণ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।